হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে রঙ্গন গাছটা দেখতে পারতেছেন, এটাতে মাশাআল্লাহ কষি এসে ভরে গিয়েছে। মাশাআল্লাহ ফুলও ফোটা শুরু হয়ে গিয়েছে। এই রঙ্গন গাছের একটা ভালো দিক হলো এগুলো থোকায় থোকায় ফুল ধরে, আর দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগে। আর এটা এত ঝোপালো হওয়ার কারণ হলো যে এটা আমি ১ মাস আগে এটা কাটিং করে দিয়েছিলাম। এরপর থেকে নতুন নতুন ডালপালা আসা শুরু করে দিয়েছে। আর এর সাথে সাথেই কষি এসে ভরে গিয়েছে আমার গাছে। মাশাআল্লাহ ফুল ফোটা শুরু করে দিয়েছে। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।